না ভালোবাসে। যারা নিজেদের সবার সামনে বিউটিফুল অ্যান্ড গর্জিয়াসভাবে রিপ্রেজেন্ট করতে চান, তাদের জন্য আমাদের আজকের আয়োজন জয়া ব্রাইডাল মেহেদি মেক মি বিউটিফুল, এবং আপনাদের সাথে আছি আমি শম্পা হাসনাইন। আমাদের আয়োজনে আপনাদের জন্য রয়েছে স্কিন কেয়ার অ্যান্ড টিপস, হট সিট উইথ এক্সপার্ট, ট্রেন্ডি লুক অ্যান্ড গেট আপ এবং শপিং ব্যাগ। দর্শক, চলুন প্রথমে দেখে আসি কি কি রয়েছে স্কিন কেয়ার অ্যান্ড টিপসে। হ্যালো ভিউয়ার্স, আমি ফারহান রুমি আছি এশিয়ান টিভির ফ্যাশন রিলেটেড প্রোগ্রাম মেক মি বিউটিফুলে আপনাদের স্বাগত জানাচ্ছি সবাইকে। আজ আমাদের সাথে আছে আমাদের মডেল নিপা এবং আমার সহকারী হিসেবে আছেন নাহার। আজ আমি আপনাদের দেখাবো একটু ড্যামেজ হেয়ারকে কিভাবে রিপেয়ার করে ঝরঝরে সুন্দর একটি হেয়ারে আমরা নিয়ে আসতে পারি। 4 ভাগের 1 ভাগ চুলকে 2 ভাগে ভাগ করে এই চুলটিতে প্রাইমার, রিপেয়ার, লিপিডিয়াম ইউজ করব। চুলের প্রতিটি ভাগকে 2 ভাগ করে এই প্রাইমারটা ইউজ করব। আমরা এখন ওর চুলে হালকা ব্লো ড্রাই করে নিয়েছি। এখন আমরা লিপিডিয়াম পাওয়ার ডোজটা অ্যাপ্লাই করব এবং এটি অ্যাপ্লাই করার সময় মনে রাখতে হবে চুলটিকে আমরা 2 ইঞ্চি পরিমাণ করে ভাগ করে নেব। আমরা নিপার পুরোটা চুলে পাওয়ার ডোজ অ্যাপ্লাই করে ফেলেছি। এখন আমরা প্যাডেল ব্রাশের সাহায্যে এবং হেয়ার ড্রায়ারের সাহায্যে চুলটাকে হালকাভাবে শুকিয়ে নেব। এখন আমরা হেয়ার আয়রনের সাহায্যে ওর চুলটিকে খুব সুন্দরভাবে আয়রন করে নিব, যাতে কিনা আমাদের লিপিডিয়াম এর সলিউশনটা খুব সুন্দরভাবে চুলে বসে যায়। আমরা এক্ষেত্রে লক্ষ্য রাখবো আমাদের আয়রনের পাওয়ারটা যেন কোনো মতেই 160 ডিগ্রির উপরে না হয়। আমরা নিপার চুলটিকে লিপিডিয়াম শ্যাম্পু দিয়ে খুব সুন্দর করে ওয়াশ করে নিয়ে এসেছি। এখন কিন্তু আমরা ট্রিটমেন্টের শেষ পর্যায়ে এসে পড়েছি। এখন আমরা এই চুলটিতে লিপিডিয়াম মাস্ক ইউজ করব এবং 10 থেকে 15 মিনিট আমরা মাস্কটি রেখে তারপর চুলটিকে ওয়াশ করে ফেলব। এখন আমরা চুলটাকে সুন্দর করে র‍্যাপ করে রাখবো এবং 10 থেকে 15 মিনিট পর আমরা সুন্দর করে চুলটিকে ধুয়ে ফেলব। আমরা এখন নিপার চুলটিকে সুন্দর করে ওয়াশ করেছি লিপিডিয়াম শ্যাম্পু দিয়ে। এখন আমরা চুলটিকে ব্লো ড্রাই করে ফেলব। এখন আমরা চুলটা যখন হালকা ভেজা অবস্থায় থাকবে তখন আমরা চুলটিতে হেয়ার সিরাম ইউজ করব। শেষ হয়ে গেল আমাদের হেয়ার লিপিডিয়াম ট্রিটমেন্ট। আপনারা যদি এই ট্রিটমেন্টটি নিতে চান তবে অবশ্যই কোনো ভালো প্রফেশনাল হেয়ার সেলুনে নিয়ে এই ট্রিটমেন্টটি নেবেন। দর্শক, কেমন লাগলো আমাদের স্কিন কেয়ার অ্যান্ড টিপস? আশা করছি এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনাদের স্কিন অ্যান্ড হেয়ারের অনেক প্রবলেমের সলিউশন আপনারা পেয়ে যাবেন। জয়া ব্রাইডাল মেহেদি মেক মি বিউটিফুল অনুষ্ঠানে এবার নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরছি একটু পর। কোথাও যাবেন না, সাথে থাকুন।